হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাধুর্য স্পেশালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ঈদের জন্য চিকেন পটেটো টিকিয়া কাবাব। এটা বানাতে যতটা সহজ আর খেতে ঠিক ততটাই মজা। এটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারবেন প্রায় 2-3 মাস পর্যন্ত। এটার বিরিয়ানি, কাচ্চি, পোলাও যে কোনো প্লেটে এই চিকেন টিকিয়া কাবাবটা আপনারা অনায়াসে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখা যাক কি লাগছে আমার চিকেন পটেটো টিকিয়া কাবাব বানাতে। আমি এখানে 3 কাপ চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর এই চিকেন কিমাটা আমি বাসায় করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে এটা বাহিরে আপনারা গ্রোসারি শপগুলোতে কিনতে পাবেন, আর না হলে আপনারা অনেকে বাসায় ব্লেন্ডারে করে নিতে পারেন। শুধু চিকেনের হাড় ছাড়িয়ে মাংসটাকে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে পারেন, না হলে শিলপাটায়ও পিষে নিতে পারেন। তো আমি এখানে 3 কাপ চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আর নিয়ে নিয়েছি টালা জিরের গুঁড়ো 1/2 চা চামচ, আর ধনিয়ার গুঁড়ো 1/2 চা চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1/2 চা চামচ, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো 1/2 চা চামচ, জয়ফল জায়ত্রীর গুঁড়া দিয়ে দিয়েছি 1/4 চা চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা 1/2 কাপ। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছে মতো আপনারা দিয়ে নেবেন কাঁচামরিচটা। 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা। 3টা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1টা ডিম। নিয়ে নিচ্ছি 3টা পাউরুটি। পাউরুটিটাকে হালকা করে ভিজিয়ে চিপড়ে এভাবে করে নিয়ে নিব। এভাবে করে বাকি 2টো পাউরুটিকেও নিয়ে নিচ্ছি। এই কাবাবের মিশ্রণটা আর ফুলে যাবে না, বাইন্ডিংটা ভালো হয়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার মিশ্রণটাকে চটকিয়ে মেখে নিব, ভালোভাবে পুরোটা মিশিয়ে নিতে হবে। আমি এখানে পরিমাণে একটু বেশি দিয়ে করছি, কারণ সামনে যেহেতু ঈদ, এইটা যেহেতু ফ্রোজেন করা যায়, সো আমি ফ্রোজেন করে রেখে দিব। আপনারাও ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। আমার কাবাবের মিশ্রণটা রেডি। এবার হাতে একটু সয়াবিন তেল মেখে নিতে হবে। তেল মেখে কাবাবের শেপটা দিয়ে নেব। যেহেতু এইটাতে আলু আর চিকেনটা আছে, তো আলু আর চিকেনটা একটু স্টিকি হয়, আঠালো, যার জন্য হাতে একটু সয়াবিন তেল মেখে নিলে কাবাবের শেপ দিতে খুব সহজ হবে। আমি এখানে টিকিয়ার শেপ করে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে আপনারা অন্য কোনো শেপও করে নিতে পারেন। ঠিক এভাবে করে আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। কাবাবগুলো আমার হয়ে গিয়েছে। আমি একটা ট্রেতে নিয়ে নিয়েছি। আমি একটা পলিথিন পেপার দিয়ে এটাকে মুড়িয়ে দিয়েছি। এবার এটাকে নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য এটাকে রেখে দিব সেট হওয়ার জন্য। এই টিকিয়া কাবাবগুলোকে আপনারা ব্রেড গ্রামে গড়িয়ে নিতে পারেন, বাট আমি এটা এভাবেই নিয়ে নিয়েছি, এটাকে আর ব্রেড গ্রামে গড়াইনি। তো আমি ফ্রিজ থেকে এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরের দিন ভিডিওটা করছি বিধায় এইটা আমি ডিপে রেখেছিলাম, আর ডিপে রাখার ফলে এটা দেখুন একদম পুরো চাক বেঁধে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এইটাকে এক সাইডে সরিয়ে রেখে এরকম একটা জিপলক ব্যাগ নেবেন। জিপলক ব্যাগ নিয়ে দেন আমি এটার মধ্যে সব কাবাবগুলো আপনারা যে কয়টা রাখবেন ঠিক সে কয়টা রেখে দিতে পারবেন ডিপ ফ্রিজে। এতে করে আপনার একটার সাথে একটা লেগে থাকবে না। তো ঠিক এভাবে করে আপনারা এটা 2 থেকে 3 মাসের মতো ফ্রোজেন করতে পারবেন ডিপ ফ্রিজে। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে নিয়েছি। এভাবে হাত দিলেই তাপটা বোঝা যাবে, কতটা তাপ উঠছে তার উপরে ডিপেন্ড করে আপনারা বুঝতেই পারবেন যে তাপটা কতটা উঠছে। ফ্রোজেন করা কাবাবটাই ভেজে নিব। এটাকে সাবধানে ছাড়তে হবে। আপনারা ডিপ থেকে যে কোনো সময় বের করে যে কয়টা লাগবে সে কয়টা বের করে আপনারা ডিরেক্ট ভেজে নিতে পারেন। তবে হ্যাঁ, আমি যেহেতু ফ্রোজেন করাটাই ডিরেক্ট ভাজছি, তাই একটু সাবধানে দিতে হবে, তেলটা না হলে ফুটে উঠতে পারে।
তো এটাকে সাবধানে উল্টিয়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে এটা একদমই নরম থাকে। এটাকে ঠিক এভাবে করে ভালোভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। কাবাবটা হয়ে গিয়েছে, আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কাবাবটাকে তুলে নিব। তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে চিকেন পটেটো টিকিয়া কাবাব। তো এইটা খুব সহজেই বাসায় আপনারা করে ফেলতে পারবেন। এইটা এবার ঈদে আপনারা অনায়াসে করে পোলাও, বিরিয়ানি, কাচ্চি সব আইটেমের সাথে এইটা অনায়াসে সার্ভ করতে পারবেন। আর এটা খেতেও দারুণ মজা। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা ভিতরে অনেক সফট হবে আর উপরে হবে ক্রিস্পি। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। খুব সহজে আপনারা করে ফেলতে পারবেন। আর যদি আমার ভিডিওটা দেখে আপনারা কেউ যদি এই রেসিপিটা বাসায় করেন, কমেন্টের মধ্যে আমাকে পিক দিয়ে শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটাকে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অনেক অনেক করে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, কারণ আমি নতুন কোনো ভিডিও দিলে সেই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসা অবধি মজার মজার সব রান্না পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনে প্রেস করুন।